আসসালামু আলাইকুম। এই দেখেন আমার জামাই কামটা করছে কি দেখছেন নি? বাজার থেকে কতগুলো কাঁচামরিচ নিয়েছে, এগুলো কোনো কথা না, এগুলো কোনো কাম। মানে আমার মনে হয় কোনো কাম নেই, আমি মনে হয় আজাইরা তোমার যে আমি চারটা পোলাপাইন পালি, আমার কি সারাদিন তো এইগুলোর পিছিয়ে সময় দিতে দিতে এখন আমার মাথায় একটা বুদ্ধি এলো, মেয়েরে দিয়ে কাম করানির একটা নির্জা টেঙ্গে, এগুলো এমন একটু ফাঁকিবাজ কাম করতে চায় না। এই দেন আমি করতেছি, আয় আমরা কে কতটি মরিচ বাঁচতে পারি, আয় আমরা একটা চ্যালেঞ্জ করি। এই ধর এখন আমার মেয়ে কয় ঠিক আছে, হ্যাঁ মরিচগুলো আমি দুই ভাগ করে এই নয় মাঝখানে একটা পলিথিন দিয়ে দিছি যাতে কেউ কারোরটা লাগে না মিশে। তুমি তো আবার চোরামি করো। আমি কি আমি চোরামি করবো? কয় হ্যাঁ, তুমি এমনও কাম টাম করাইয়া তারপরে থুক্কু এইটা কত কিছু অজুহাত দেওয়া। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাস দেখি। আন আমার মেয়ে তো তাড়াহুড়া করা শুরু করছে যে কী দিবা। আমি কো দিম, তুই যদি কাঁচামরিচটি বাঁচস তাহলে তোর 100 টাকা গিফট দিব। হুদা এগুলো এসে কাজ করানি নিনজা টেকনিক। আমার বড় মেয়ে এত কামচোরা, একটু কাম, কিন্তু মেজো মেয়েটারে তাও বুলায় বেলায় কাজ করা যায়। এবার সে দ্রুত গতিতে কাঁচামরিচগুলো বাঁচা শুরু করছে। এখন যদি আমি এই গিফটের কথা না বলতাম আর চ্যালেঞ্জের কথা, জীবনেও বাঁচছে না। দেখছেন কি দ্রুত গতিতে সে বাচ্চা ফেলাইতেছে। দেখছো তোমার আগে আমি কতগুলো কাঁচামরিচ বাচ্চা ফেলছি, দেখছো তুমি? হ্যাঁ দেখতাছি, তুই বাঁচ, তাড়াতাড়ি বাঁচলে আমার আগে ফার্স্ট হইলে তো তুই পুরস্কার 100 টাকাটা পাবি। সত্যি তুমি আমার 100 টাকা দিবে? আমি সত্যি 100 টাকা দিব, তুই তাড়াতাড়ি কর দেই কত তাড়াতাড়ি কত দ্রুত বাঁচতে পারস। দেখছিস তোর বাপের কামটা কী করছে, এতগুলো কাঁচামরিচ কেউ একসাথে আনে? মানে কাজ কামের কোনো ঠিক নাই। মানে বেড়ারা কইলেই এসে বইরা লয়ে যাবে, সার ডাকলে আমার জামা একের খুশি একে সুন্দর মতো লয়ে, কিন্তু এগুলো যে বাচ্চা গুচ্ছা পরিষ্কার করে রাখতে হয়, এটা কি তার মাথার ভিতরে? এই দেখেন, এই যে এইগুলো হইলে গিয়ে আমার মেয়ে বাচ্চে, আর এইগুলো হচ্ছে আমি বাচ্চি, আমার অংশ কম। আরে আমি একটু ফাঁকিবাজি করছি আর কি মেয়েরে দিয়ে। তারপর ওরা দেখছে তোমার থেকে এবার এতগুলো কাঁচামরিচ কী করবো, ফ্রিজে তো নর্মালি এবার নষ্ট হয়। এরকম একটা শপিং ব্যাগ নেবেন, শপিং ব্যাগের ভিতরে কাঁচামরিচগুলো ভইরা রাখবেন, তাহলে দেখেন অনেক দিন থাকবে, 1 মাসের উপরে থাকবে। আর মাঝে মাঝে একটু চেক করবেন, যেই কাঁচামরিচগুলো একটু নরম হয়ে যাবে পচে যাবে, ওইগুলো ফালাই দিয়ে আবার সুন্দর করে রাখবেন, দেখবেন কাঁচামরিচ অনেক দিন থাকবে, অনেক দিন আপনি সংরক্ষণ করেন। যাদের জামাইয়ের এরকম হুট হাট বেশি করে কাঁচামরিচ নিয়ে আসে, মানে আমার জামাইয়ের মতো, মানে মাথার ভিতরে যেটা ঢুকবো সেটাই করে, তারা এইভাবে রাখতে পারেন সংরক্ষণটা। কি আপনাদের কাজে লাগলো কি না আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর দেখেন আমার মেয়ে তো এবার খুশিতে বকবক, এবার সত্যি তুমি আমারে দিবা 100 টাকা? আমি হ্যাঁ সত্যি